রাজধানী ঢাকা ও এর আশেপাশের এলাকায় আজ মঙ্গলবার আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকতে পারে, ফলে দিনের বড় একটি সময় জুড়ে রোদের দেখা মিলবে এবং তাপমাত্রা সামান্য বাড়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে ঢাকার আবহাওয়া মূলত শুষ্ক থাকতে পারে। এ সময় বৃষ্টি বা বজ্রবৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তর অথবা দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 6 থেকে 12 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী আজ সকাল 6টায় ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 17.9 ডিগ্রি সেলসিয়াস। গতকাল সোমবার ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.5 ডিগ্রি সেলসিয়াস। আজ সকালে বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল 77%। ঢাকায় আজ সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা 51 এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 34। দেশের অন্যান্য প্রধান বিভাগীয় শহরের মধ্যে সিলেটে সর্বনিম্ন তাপমাত্রা 9.6 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামে 29.5 ডিগ্রি সেলসিয়াস। রাজশাহীতে সর্বনিম্ন 11.2, খুলনায় 11.2, বরিশালে 11.0, রংপুরে 10.3 এবং ময়মনসিংহে 13.0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজ করছে। সারা দেশের জন্য দেয়া পূর্বাভাসে জানানো হয়েছে আগামী কয়েক ঘন্টায় আবহাওয়ার বড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই, তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। কোথাও কোথাও ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌ পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে ভোটারদের মধ্যে নির্বাচনের দিনের আবহাওয়া নিয়েও আগ্রহ রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের 5 দিনের পূর্বাভাস অনুযায়ী আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনের দিন সারা দেশে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। ভোরের দিকে নদী অববাহিকার কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। পূর্বাভাসে আরও বলা হয়েছে ভোটের আগের দিনগুলো 9, 10 ও 11 ফেব্রুয়ারি পর্যন্ত সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, তবে নির্বাচনের দিন দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ভোটের পর দিন 13 ফেব্রুয়ারি তাপমাত্রা মোটামুটি স্থিতিশীল থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।